अरे माथा खराब ऐसा लगे रे। सो हेलो बंधुरा सबा के हमार चैने एक बार स्वागतम। तो एन जा शिलीगुड़ी, शिलीगुड़ी जाब आज के डी एम ड्यूक 390 सार्विसिंग कराते। ये ड्यूकर सेकेंड आस्ते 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 ए क्या रे कि एकला आस्ते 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 मासू ढेला मासू हमें सीमेंट दिए ढाले देखे अच्छा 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 अच्छा। तो ये देखते देखते चोखे सामने एक्सिडेंट हो जा बाप रे बाप। जदिव निजस्व लोक एग्लो को बेपार ना। तो जा सेकेंड सार्विसिंग कराते हमें तुहन पिछले तुहन बस आज तुहन आज के मोटो ब्लगिंग करबे ना। तो आज के ब्लगटा करब और आज के देखो तुम्हारे सेकेंड सार्विसिंग कराते केटीएम कत टा खर्चा हो जाए कत एक्सपेन्सिव केटीएम से आज के देखो और आदो कि ये एक्सपेन्सिव ना नर्माल मध्य पड़े से तुम्हारे देखो कारण कि यार सम्बन्धे हमारो आइडिया नहीं। सो चलो प्रथम पेट्रोल पाम्पे जा तेल्ट भरिए नहीं शुरू करा जा। तो बंधुरा आज के ड्यूके सेकेंड सार्विसिंग ए सेवन सार्विसिंग फले इसीयू आपडेट हो। तो इसीयू आपडेट होखनकार जे ट्रिप ए ट्रिप बी एगो सब सेट करतेब कारण कि एखो आपको सेट करते संगे हमारे कतानी आरपीएम दरकार कतानी हाई आरपीएम सेट करतेब। तो सब काजगुल चलो देखा जा शिलीगुड़ी पथे जा नैशनल हाईवे आर सबके मेन बेपार एन समय दोपुर एक पाँच मिनट कारण सकाल बेला प्रचंड बिस्टी होटार जो बेर होते परि। तो भाला एक लेट कर बेर हुई आस्ते आस्ते जोटा सन्ध्या होक सन्ध्या हम किस करार नहीं क्योंकि बिस्टीते भिजे भिजे जावा बर्तमान कले ठीक नय। तो भालम एक बेर हई तो सो चलो जेते थी हमें। बाप रे बाप एखे एत बड़ो बड़ो पुलिस एत बड़ो बड़ो लाठी नहीं बेपार कि एग्ला एखानकार पुलिस ना एग्लो सब बड़ो बड़ो लाठी लाठी नहीं आज एक पासे ना दूपाशे आई पासे आटे जे कि बेपार बुझते परलना देखते कत बड़ो बड़ो लाठी नहीं दाड़ी आज सबाई मन हम पूरा पीडिया ऐड़े देवे जे बस तेरीमेड़ी कर दिवे डाडना रखम कर डैक कर। ये फोर लेन हवा सत्वे गाड़ीगुल्लो अपोजिट डिरेक्शन दिए आसे यटार जो मैंने एक्सिडेंटर जो कारण हो जाए अनेक बड़ो हो जाए कारण कि ओपाशे क्योंकि एक रास्ता आदिओ ताओ कि अनेक समय वरा पशे अन्न लाइने चले आसे तो ये एक्सिडेंट हार जो सम्भावना से बेड़े जाए। तो गंडार मध्य डान दिखे जा कारण कि जे सामने रोड आई रोड दिए गले अने घुरे जो है केटीएम शोरूम। तो पास दिए जो जो ए पास दिए जा तो ये पास दिए केटीएम शो अनेकटा काछाची हो तो पास एक डान दिखे घुरे जा रास्ता तत भलो नए किन्तु अनेकटा तातर पहुँचे जाब से ए पास दिए जावा। मैं जा सैडे तो ताल लगस ना अरे माथा खराब ऐसा लगे रे। माथा खराब कर दीच तक यो तारा लगस भाई आस्ते आस्ते ओ हॉर्न मारते से मन हे और पूरा मिनिस्टर साहेब छाड़े दिवे एखी जाना एन कत हॉर्न मारा इच्छा मार जा एन क्या मारते ना नहीं जे को माने नहीं जार लगा ना WB 74V 4778 सब
সব থেকে বাজেট ড্রাইভার। এই দেখো কত তারা দেখছো, আমি খালি আমি এর পিছন পিছন যাবো আর তোমাদেরকে দেখাবো কত জায়গা হর্ন মারে, আমি এর পিছনেই থাকবো। দেখো দেখো মানে এত তারা সব এরই লাগছে, আর কারো মানুষে তারা নাই জীবনে, শুধু এরই তারা আছে। এই যাবে আগে, সামনে গাড়িগুলো দেখছো, ওদেরকেও পিছনে গিয়ে হর্ন মারবে শিওর। স্টার্ট করে দিচ্ছে হর্ন মারা, তো ছাড়ো একে যেতে দাও, ক্যাচ করো। এরকম ড্রাইভিং করলে অবশ্যই একটু মানে সাবধানে থেকো, তোমরা সাবধানে থাকো, ও কি হচ্ছে হোক ওর দেখার কোনো দরকার নেই, ও মানুষকে উড়িয়ে দিতেও পারে এরকম অবস্থায় ও চালাচ্ছে। বললাম তো ও মানুষকে উড়িয়ে দিতেও পারে এরকম অবস্থায় ও চালাচ্ছে। তো এখন আমরা পায়েল সিনেমা হলের সামনে, আর আমরা যাব ডান দিক হয়ে। ও মা গো, তো দেখতে পাচ্ছ আমরা কেটিএম শোরুমে চলে এসেছি, বাঁ পাশে আমার কেটিএম শোরুম। তো যাই এখন কেটিএম শোরুমে দেখে আসি কতটা ভিড় এবং কতটা টাইম লাগবে সেটা আমার জানা নেই, তো ওয়েট তো করতেই হবে মনে হচ্ছে। বন্ধুখানটা না তো বন্ধুরা, প্রায় এখানে আমরা 3 ঘন্টা ধরে বসে আছি, তো এখন সময় হচ্ছে 4:58, আমরা প্রায় 1:48 এখানে ঢুকেছিলাম এবং গাড়িটা দিয়েছিলাম। টুইন পাশে বসে আছে, বন্ধু এত টাইম লাগে কেন? সো স্যাড, এত টাইম লাগার তো কথা না, সে কখনই এসেছে বাইকটা একা লাইলো। তো এখন দেখি কতক্ষণে বাইকটা দেয়, এস্টিমেট টাইম দিয়েছিলো 4:30, কিন্তু এখন 5টা বেজে গেছে, এখন পর্যন্ত দিচ্ছে না। আমি সকালবেলা থেকে এখন ভাত খাওয়া দাওয়া করিনি। আমিও করিনি। তুই করেছিস? বাড়িতে করে আসছিস, তুই আমাকে বললি তো। তো এখন সেটাই দেখার যে কতক্ষণে দেয়, কারণ কি এখন এত রাত হয়ে গেলে আমি আর সেরকমভাবে ব্লগ করতে পারবো না, তো এটাই দেখার বিষয়। আর সবথেকে মেন জিনিস, আমি বলেছিলাম না কেটিএম এক্সপেন্সিভ, তো এখানে এসে জানতে পারলাম যে কেটিএমের যে ফ্রন্ট ব্রেক প্যাড আছে, তো ব্রেক প্যাডের দাম 2100 টাকা, দুটা ব্রেক প্যাডের দাম 2100 টাকা, আমার হিমালয়ানের ব্রেক প্যাডের দাম 310 টাকা। তো সেটাই, আর রিয়ার ব্রেকের দাম আবার কম, কিন্তু ফ্রন্টের দাম এত বেশি কেন আমি বুঝতে পারলাম না। দাম 350 বললো না, কত বললো? না 220 অত কম না বললো না, 200-250 না কত কম বললো। তো তো ঠিক আছে, আইডিয়া মনে করো, মনে করো অ্যাভারেজ 250 হবে পিছনে রিয়ারের দাম, কিন্তু কিন্তু ফ্রন্ট ব্রেকের মানে ফ্রন্ট ব্রেক প্যাডের দাম এতটা বেশি কেন আমি বুঝতে পারলাম না। আমি তো জানি কেটিএম এক্সপেন্সিভ, দেখতে পাচ্ছ কেটিএম শোরুমের সামনে বসে আছি আমরা। আর সবথেকে এখানে বিশাল ব্যাপার, সবথেকে এখানে বাজে ব্যাপারটা হলো যে সার্ভিসিংয়ের পাশে কোনো বসার কোনো জায়গা নেই, আমাদের রাস্তায় বসে আছি, আমরা রাস্তায় বসে আছি রাস্তায়। এটা সত্যিকারের ব্লগ হচ্ছে, এখানে কোনো মিথ্যা কিছু বলা হচ্ছে না, তোমরা দেখতে পাচ্ছ এই যে রাস্তায় বসে আছি আমরা। সো ঠিক আছে, দেখি এখন কখন বাইকটা দেয়, আর আর আমারও একটা কাজ আছে, বাইকটা দেওয়ার পর আমি আমার কাজটা করতে যাব। সো ঠিক আছে, বসে থাকো, বসে থাকি, বসে থাকি, টাইম স্পেন্ড করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ 5:07 বাইকটাকে বের করে দিল, কিন্তু তোমরা যদি ভালো করে আমি দেখাই, দেখো এখনও রিমগুলো এত নোংরা, এই যে দেখো এই যে রিমের অবস্থা, গাড়িটাকে ঠিকঠাক ওয়াশই করেনি, জাস্ট খালি জল দিয়ে ওয়াশ করেছে আর বের করে দিয়েছে, তো জাস্ট খালি প্রেশার ওয়াশ মারছে আর কোনো কিছু করেনি, নো কোনো কোনো শ্যাম্পুই বা কোনো ফোম ওয়াশ কোনো কিছু হয়নি। তো এটা এখন আবার বলা হলো আই থিঙ্ক সো করে দেবে, কিন্তু এটা খুবই খারাপ লাগলো। গাড়িটা যখন একবার বের করে দিচ্ছে তো ভালো মতো বের করে দেওয়া উচিত না এদের, এখন একটা করে দেবে পরে আবার ঢোকাবো আবার ওয়াশ করাবে, তো এটার থেকে তো একবারে করে দিলে আই থিঙ্ক এদের জন্য বেটার হয়, জানি না সেটা কেন করে দেয়নি। তো এটাই খুবই খারাপ লাগলো, কারণ কি এতক্ষণ থাকার পর যদি আবার ওয়াশিং করতে নিয়ে যায় প্রায় আরও 10-15 মিনিট টাইম লাগবে, তো এটাই দেখি কতক্ষণ লাগে। 5:11 ঠিক আছে, একটু ওয়েট করি আর কি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ টোটাল বিল আসলো 2087 টাকা, এবার যদি আমি এখান থেকে লেবার কস্ট যেটা আছে 147 টাকা মাইনাস করি তাহলে টোটাল আসতেছে 1940 টাকা। তো এটাই সেকেন্ড সার্ভিসিং, সেকেন্ড ফ্রি সার্ভিসিংয়ের বিল। তো এখানকার একটু আমি টাকাটা বলি, অ্যামাউন্টটা বলে দিই। ব্রেক প্যাড লাগলো রিয়ারের 248, ইনলাইন ফুয়েল ফিল্টার লাগলো হচ্ছে 105 টাকা, অয়েল ফিল্টার লাগলো 76 টাকা, আর ইঞ্জিন অয়েল 10W50 লাগলো হচ্ছে 1.7 লিটার 1437 টাকা। আর আরেকটা লাগলো এখানে ড্রাইভ চেন লুব্রিকেন্ট অ্যাডজাস্টমেন্ট, ও চেনের যে লুব্রিকেন্ট অ্যাডজাস্টমেন্ট করছে সেটা হচ্ছে 72 টাকা। তো এটাই এখানে টোটাল আজকে বিল আসলো 1940। তো ঠিক আছে, তোমাদের তো একটা জেনারেল আইডিয়া থেকেই গেল যে ডিউক 390 কীরকম লেবার কস্টিং
তো তোমাদের তো একটা জেনারেল আইডিয়া থেকেই গেল যে কিরকম কস্টিংটা পড়ে। তো এখন এখনো দেখতে পাচ্ছ এই এখনো ওয়াশিংটা হয়নি, বলছে আরো কিছুক্ষণ দাঁড়াতে হবে, এখন 5:25 বাজে। তো ফাইনালি এখন টাইমটা 7:47, আর ফাইনালি আবার ধুয়ে দিল বাইকটা। তো দেখতে পাচ্ছ তুমি রেডি, আমি এখন একটু পিছনে বসবো। তাহলে তো এখনও আমরা শিলিগুড়িতে আছি, এখন টাইম হচ্ছে 8:09। তো তুহিন এখন একটু গাড়িতে একটু র্যাপিং করাচ্ছে, তো দেখতে পাচ্ছ ওই যে ওখানে তুহিন র্যাপিং করাচ্ছে। আর আমরা এখানে অনেকক্ষণ ছিলাম সকাল থেকে না খেয়ে, এখনও আমার এখনও পেটে ভাত ঢুকেনি, তো কী করার আছে, সার্ভিসিংটা যদি হয়ে গেল র্যাপিংটাও এখন কমপ্লিট করি, তো তারপর আমরা চলে যাবো। আর তোমরা তো বুঝতেই পারলে আজকে KTM এর সার্ভিস কস্টটা কতটা আসে, যদিও সে যদিও তুহিন এখন KTM ডিউকের যে সামনের ব্রেক প্যাডটা আছে তো ওটা এখান থেকে নিয়ে নিল, যেটা অনেক কমে পড়লো, প্রাইস প্রায় 210 টাকা পড়লো, আর শোরুমে বলছিল হচ্ছে 2100 টাকা। কারণ কি এই 210 টাকাও মনে করো যদি মনে করো 1000 বা 2000 কিলোমিটার পর্যন্ত লাস্টিং করে সেটা অনেক হবে, যাই না এখন কতটা পারফরমেন্স করবে। আর ওভারঅল সম্পূর্ণটা তোমাকে বলে দিয়েছি, তোমরা নিশ্চয়ই বুঝে গেছো। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এতটুকুই, কালকে আবার 9:30 থেকে সকাল দেখা হচ্ছে, তো ততক্ষণ পর্যন্ত বাই বাই। আর একটা কথা, যদি তোমরা এই চ্যানেলে প্রথম হও তো সাবস্ক্রাইবটা করে নিও, সঙ্গে যে বেল আইকনটা থাকে ওটাও প্রেস করে দিও, আর ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। সো বাই বাই।